রমজান মাস, তাই আমি ভাবলাম কেননা আপনাদের সাথে এনার্জি ড্রিঙ্কস এই রেসিপিটা শেয়ার করি। তাই আমি আপনাদের 100 টাকারও কম খরচে 1 লিটার আঙ্গুর ফলের জুস তৈরি করে দেখাবো। মাত্র 3টি উপকরণ দিয়ে এই রেসিপিটি তৈরি হয়ে যায়। ঠান্ডা ঠান্ডা কুল, না বেশি ঝামেলা, না বেশি খরচ, মাত্র 12 মিনিটেই তৈরি হয়ে যায় এই আঙ্গুর ফলের জুস। পুরো রেসিপিটি এন্ড পর্যন্ত দেখবেন, স্কিপ না করে। তো চলুন দেখে নেই রেসিপিটি। আসসালামু আলাইকুম। আজকে আমার রেসিপি কম খরচে গ্রেপ জুস। প্রথমে আমাদের মেন উপকরণ আঙ্গুর ফল। তার জন্য নিয়ে নিলাম এখানে আমি 250 গ্রাম আঙ্গুর ফল। এখন কিন্তু আঙ্গুর ফলেরই সিজন, কারণ রমজান মাস। এখন সবাই কিন্তু কম বেশি ফল খেয়ে থাকেন। এখন আমি এখানে ফ্রেশ আঙ্গুর ফল নিয়ে নিলাম। আর এই সিজনে কিন্তু আঙ্গুর ফলগুলো বেশ মিষ্টি হয়, তাহলে এই জুস করা আরো সুবিধা হবে। টকগুলা দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু মিষ্টিটা হলেই বেশি বেটার। আমার এই আঙ্গুর ফলের কস্ট পড়েছে 70 টাকা। আমি এই রেসিপিটা করার জন্যই কিন্তু এই আঙ্গুর ফলটা নিয়ে এসেছি এক্সট্রা ভাবে। এই আঙ্গুর ফলগুলো আমি ঝোকা থেকে একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছি। এভাবে করে ছাড়িয়ে নিয়ে ভালো মতো আমি ওয়াশ করে তারপরে দেখাচ্ছি। দেখুন আমি কিন্তু ভালো মতো ওয়াশ করে নিয়েছি। এখন আমি এখানে নিয়ে নিব, এটা সরিয়ে দিয়ে নিয়ে নিব ব্লেন্ডার জার। এটা জুসের জার। আমি এই জারের মধ্যে সমস্ত আঙ্গুর ঢেলে দিব। এভাবে করে ঢেলে দিয়ে এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু ফুড কালার। আপনারা এটা অবশ্যই স্কিপ করতে পারেন, কেননা আমি জাস্ট এটা ভিডিও করছি এই কারণে অ্যাড করলাম। আর দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচের মতো বিট লবণ। আর দিয়ে দিব এখানে স্বাদ মতো চিনি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিনি অ্যাড করতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি বরফ কুচি। এখন দিব সামান্য পানি। এখানে আমি 1 লিটার পানি মেপে নিয়েছি। এখন আমি সামান্য পানি দিয়ে ভালো মতো এটা ব্লেন্ড করে নিব, কেননা বেশি পানি দিয়ে ব্লেন্ড করলে এটা সহজে আঙ্গুর ফলগুলা মিহি হতে সময় লাগবে। এজন্য অল্প পানি দিয়ে আগে আমি এটা ব্লেন্ড করে নিব। আমি এখানে অল্প অল্প পানি দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। দেখুন আমার একবার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি এটা ছেঁকে নিচ্ছি। একটি জগ নিয়ে নিলাম, আর এর মধ্যে আরো কিছুটা বরফ অ্যাড করে দিলাম। এখন আমি এই পালসগুলা ভালো মতো ছেঁকে নিব। আর যে গ্রেপের পালসগুলা থাকবে আরো কিছু পানি দিয়ে আমি এটা ব্লেন্ড করে নিয়ে পুরোপুরি দেখাচ্ছি। দেখেই বুঝতে পাচ্ছেন কতগুলো আমার জুস হয়ে গেছে 250 গ্রামে। এখন আমি 2টা সার্ভিং গ্লাস নিয়ে নিচ্ছি। এখানে আমি ঢেলে আপনাদের পরিবেশন করে দেখাবো কতটা সুন্দর লোভনীয় লাগতেছে। এবং এর একবার হলেও খেলে বুঝতে পারবেন যে হ্যাঁ, ইফতারির পর এবং এমনিতেও এত মজাদার বলে বোঝাতে পারবো না। আঙ্গুর ফল এমনি কিন্তু প্রতিটা মানুষেরই টেস্ট একটি খাবার, তারপরে এই জুসটা তো কথাই নেই। একবার হলেও করে খেয়ে দেখবেন। এবং আমি এই আঙ্গুর ফল দিয়েই পরিবেশন করে দেখাচ্ছি। মাঝে একটু কেটে নিয়েছি আর দিয়ে দিচ্ছি একটি পাইপ। দেখেই বুঝতে পারছেন ওয়াও কতটা সুন্দর এবং কতটা লোভনীয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পছন্দ হলে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।